আসসালামু আলাইকুম, দিস ইজ সালাউদ্দিন। ওয়েলকাম টু অ্যানাদার ভিডিও। আজকে আপনাদেরকে কোনো রিভিউ বা আনবক্সিং দেখাবো না। আজকে এই ভিডিও তাদের জন্যই যারা ওল্ড ল্যাপটপ ব্যবহার করেন বা ওল্ড ডেস্কটপ ব্যবহার করেন। তো আজকে আমি ল্যাপটপের ক্ষেত্রেই দেখাবো। তো যারা অনেক পুরাতন ল্যাপটপ ব্যবহার করেন বা ল্যাপটপ হ্যাং করে বা ল্যাপটপে আপনি স্মুথলি কাজ করতে পারেন না, মানে মনে হচ্ছে যে এই পুরাতন ল্যাপটপটা ফেলে দেন, নতুন ল্যাপটপ কিনে, যাদের এই মনে এই ধ্যান ধারণাটা জন্মগ্রহণ করতেছে, তো তাদের জন্য আজকের ভিডিওটি আমি দেখাবো কিভাবে আপনারা ওল্ড ভার্সন ল্যাপটপগুলোতে আপনারা কিছু পরিমাণ প্রোডাক্ট বা কিছু পরিমাণ আপনার কম্পোনেন্ট যুক্ত করলে ল্যাপটপের পারফরমেন্স 100 গুণ বা তারও বেশি আপনার পারফরমেন্স বেড়ে যাবে। তো সেটা সেই প্রসেসটা আমি দেখাবো। তো আজকের মূলত আমার ভিডিওটি করার মূল উদ্দেশ্য তাদের জন্যই যারা ওল্ড ল্যাপটপ নিয়ে অনেক সমস্যার ভিতরে আছেন। বিশেষ করে এক কথায় আপনি কম্পিউটার ইউজ করে তেমন একটি ভালো পারফরমেন্স পাচ্ছেন না, মনে হচ্ছে যে আপনি ল্যাপটপটি ছুঁড়ে ফেলাই দিই। যদি এরকম আপনার মনোবাঞ্ছা থাকে তাহলে আজকে এই ভিডিওটি দেখার পরে আপনার ল্যাপটপটি অনেক আপগ্রেড হবে এবং আপনার এই ভিডিওটি অনেক সহায়তা করবে। আর এই ভিডিওটি আমি প্রসেসটা দেখাবো, আপনি কিভাবে ল্যাপটপটিকে কোন কম্পোনেন্ট কোথায় লাগাবেন, কিভাবে লাগাবেন, সম্পূর্ণ ইন ডিটেলস আমি ভিডিওতে দেখাবো। চলেন লেট গেট স্টার্টেড। আমি আজকে ল্যাপটপে আপগ্রেড হিসেবে ব্যবহার করতেছি একটি আসুস কোম্পানির ল্যাপটপ, যেটি ওল্ড ভার্সনের AMD প্রসেসরের। তো এই ল্যাপটপে কোম্পানি হিসেবে ব্যবহার করতেছি, আমি যেটা আপগ্রেড করব র্যাম হিসেবে ব্যবহার করতেছি আমি এটা কোম্পানির 8GB র্যাম। ল্যাপটপটিতে আপনার লাগানো ছিল 2GB র্যাম, সেই জায়গায় আমি 8GB লাগাচ্ছি। আর এই ল্যাপটপে আপনার DVD ড্রাইভ আছে, যেহেতু আমি DVD ড্রাইভের জায়গায় SSDটা ইউজ করতেছি। আর যাদের ল্যাপটপে DVD ড্রাইভ নাই তারা আপনার SSD ইউজ করতে পারবেন হার্ড ডিস্ক খুলে, সেখানে কোনো অপশন নাই আপনার। তাহলে SSDর অপশনটা আপনার মানে স্টোরেজটা একটু বেশি কিনতে হবে, আপনার হার্ড ডিস্কের জায়গায় SSDটা লাগাতে পারবেন, কারণ হার্ড ডিস্কের সাইজ এবং SSDর সাইজ একদম সেম। তবে M.2 ব্যবহার করতে পারবেন না, কারণ M.2 শুধুমাত্র আপনার 6 জেনারেশন থেকে শুরু হয়েছে। তো সেখানে মানে প্রসেসরের 6 জেনারেশন কোম্পানিতে শুরু হয়েছে, আর AMD 3rd জেনারেশন থেকে শুরু হয়েছে। দ্যাটস ওয়াই আপনারা সেই জায়গায় M.2 লাগাতে পারবেন না। প্রত্যেকটা ল্যাপটপেরই খোলা সিস্টেম প্রায় সেম, তাই আপনারা এই সমস্যাটা আপনাদের হবে না। আমি যেহেতু আমি DVD ড্রাইভ ইউজ করতেছি, সেহেতু আমার একটা কেডি লাগবে। তো এই কেডিটা আমি কিনেছি আপনার 350 টাকা দিয়ে। এটা হচ্ছে আপনার যেখানে DVD ড্রাইভটা আছে সেটা খুলে দিয়ে এখানে আপনার হার্ড ডিস্কটা মাউন্ট করতে হবে। আপনারা দেখতে পারতেছেন এখানে খালি একটা জায়গা আছে, এই খালি জায়গার ভিতরে আপনার হার্ড ডিস্কটা বসবে এবং হার্ড ডিস্কটা বসে আপনি সুন্দর করে আপনার নাট দিয়ে টাইট করে আপনার এই কেডির ভিতরে বসাতে পারবেন। চলেন এখন আমি এই কম্পোনেন্টগুলো কিভাবে এর ভিতরে আপনি ইনস্টল করবেন।
সাবস্ক্রাইব করেন নাই প্লিজ হিট দ্য সাবস্ক্রাইব বাটন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দিস সালাউদ্দিন সাইনিং আউট।